ধৃতরাষ্ট্রের নিকটে সনৎ সুজাত মুনির আগমন। সভা হতে উঠি তবে চলে নারায়ণ, বিদুর সহিত মাত্র রহিল রাজন। পাণ্ডবের ভয়ে অন্ধ চিন্তানলে জলে, আসিল সনৎ সুজাত মুনি হেন কালে। সম্পূর্ণে বিদুর তবে উঠি সেই ক্ষণে, দণ্ডবৎ করি দিল বসিতে আসনে। অন্ধকে বিদুর জানাইল সেই ক্ষণে, আসিল সনৎ জাত তব দর্শনে। মুনি অন্ধ দণ্ডবৎ করিল প্রণতি, পার্থ অর্ঘ্য আনাইয়া দিল শীঘ্র গতি। হৃষ্ট হয়ে আসনেতে বসে তপোধন, কহিতে লাগিল তবে অম্বিকানন্দন। পাপাত্তা কুবুদ্ধি মোর দুর্যোধন সুত, কলহ বাঞ্ছয়ে সদা পাণ্ডব সহিত। পাণ্ডুপুত্র কভু সেই অহিত না করে, যতেক দারুণ কষ্ট দিল বারে বারে। সকল খুনিল তারা আমার কারণ, তথাপিও তারে নাহি দেয় রাজ্যধন। পাণ্ডবের দূত হয়ে বুঝাইল হরি, কারো বাক্য না শুনিল মহাপাপকারী। শান্তাইল মুনিগণ না শুনিল কানে, ভীষ্ম দ্রোণ আদি মম যত পুরজনে। কারো বাক্য না শুনিল দুষ্ট দুর্যোধন, আপনি তাহারে কিছু বলো তপোধন। অজ্ঞান কহি তারে করহ সুমতি, পাণ্ডবের ছাড়ি যেন দেয় বসুমতি। শুনিয়া সনৎ সুজাত কহেন তখন, দীনমণি উঠে যদি পশ্চিম গগন, তথাপি পাণ্ডব সহ নাহি হবে প্রীতি। পূর্বের কাহিনী শুনো কহি শাস্ত্রনীতি। সকল অসুরে যবে পৃথিবী পুরিল, যত যজ্ঞ গো ব্রাহ্মণ সকল হিংসিল। পাপেতে পুরিল ক্ষিতি ধর্ম হইল ক্ষয়, দেখিয়া পৃথিবী বড় মনে পেয়ে ভয়। ব্রহ্মার সাক্ষাতে গিয়া করিল গোহারি, হিংসকের ভার আর সহিতে না পারি। মায়াতে জন্মিয়া জীব করে অহংকার, মোর রাজ্য মোর ধন মোর পরিবার। মরিলে সম্বন্ধ দেখো নাহি কার সনে, আমারে হিংসয়ে লোক আপনা না জানে। কারো বাধ্য নহি আমি কারো আপ্ত নহি, কীট পক্ষী নর বৃক্ষ সবাকারে বহি। আমাতে জন্মিয়া সুখে আমাতে বিহরে, আমাতে জন্মিয়া জীব আমাতেই মরে। উৎপত্তি প্রলয় স্থিতি আমি সবাকার, তবে অবিচারে হিংসা করে দুরাচার। অহিংসা পরম ধর্ম মনে নাহি জানে, আমার আমার বলি মরে অজ্ঞজনে। সৃষ্টির রক্ষণ নাহি করিলে আপনে, প্রলয় অসুর ব্যক্ত হইল এখনে। বহিতে না পারি আর অসুরের ভর, প্রবেশিয়া পাতালেতে যাই আজ্ঞা করো। পৃথিবীর স্তবে তুষ্ট হয়ে পদ্মাসন, হরির নিকটে গিয়া করেন স্তবন। নম আদি অন্তহীন নিত্য সনাতন, তোমার আজ্ঞায় সৃষ্টি হইল সৃজন। হেন সৃষ্টি নাশ করে অসুর প্রবল, সহিতে না পারে ক্ষিতি যায় রসাতল। উপায়ে উদ্ধার করো ব্রহ্ম সনাতন, এই রূপে নানা স্তুতি কইল পদ্মাসন। স্তুতি বসে সুপ্রসন্ন হয়ে জগন্নাথ, দিব্য রূপ হইলেন ব্রহ্মার সাক্ষাৎ। সাক্ষাতে দেখিল হরি কমল আসন, দণ্ডবৎ করি পুনঃ করিল স্তবন। গোবিন্দ কহেন, ভয় না করিহ আর, তোমার বচনে আমি হইব অবতার। চারি যুগে চারি অংশে অবতার করি, যতেক অসুর গণে ফেলিব সংহারি। এত বলি নিজ স্থানে যান নারায়ণ, শুনি ব্রহ্মা চলিলেন হয়ে হৃষ্ট মন। শান্তাইয়া পৃথিবীরে বলিল বচন, অচিরাৎ তব দুঃখ হইবে মোচন। প্রত্যক্ষ হইয়া প্রভু কহিল আমারে, অবতার হয়ে সব মারিব অসুরে। অচিরাৎ তব ভার করিব মোচন, যুগে যুগে অবতার হয়ে নারায়ণ। শুনিয়া পৃথিবী হইলা আনন্দিতা মনে, প্রণমী ব্রহ্মারে তবে গেল নিজ স্থানে। অঙ্গীকার পালিবারে দেব দামোদর, প্রথমে ধরেন প্রভু মৎস্য কলেবর। বেদ উদ্ধারিয়া হয় গ্রীব বিনাশন, তৎপরে বরাহ মূর্তি ধরি নারায়ণ। ধরণী উদ্ধারি মারি হিরণ্যাক্ষ বীরে,
নৃসিংহাবতার হইলেন অতঃপরে। হিরণ্যকশিপু দৈত্যে করেন নিধন, অনন্তরে কূর্মরূপে হন নারায়ণ। মন্দর ধরিয়া করি সমুদ্র মন্থন, নারী রূপে করিলেন অসুর মোহন। ধরিয়া বামন রূপ দেব তারপর, বলির মত্ততা নাসিলেন দামোদর। নাগ পাশে বান্ধি তারে রাখি রসা তলে, নিজ অধিকার দেন যত দিক পালে। সত্য যুগে হইলেন এই অবতার, অসুরের অহংকার হইল ছাড়খাড়। ত্রেতা যুগে ক্ষত্রে সব পৃথিবী পুরিল, ভৃগু বংশে তার অংশে অবতার হইল। পৃথিবীর ক্ষত্রগণ করিল সংহার, রাম রূপে পুনরূপী হইল অবতার। দারুণ রাক্ষস মারিলেন দশাননে, কৃষ্ণ অবতার প্রভু হলেন এক্ষণে। বকাসুর কংস আর পুতনা রাক্ষসী, জরাসন্ধ রাজা আর শিশুপাল কেশী। অবহেলে বধিলেন এসব অসুরে, অবশেষে যত মারিবেন সবাকারে। বিশ্বের কারণ সেই পালন সৃজন, যেই সৃজে সেই পালে করে সম্বরণ। তার বশ দেখো এই তিন ভুবন, ভেদ বুদ্ধি করাবার তিনি কারণ। তাহার বিষম মায়া কে বুঝিতে পারে, অন্যের বাড়ান ক্রোধ অন্যের সংহারে। অদৃষ্টে যাহার যেই আছয়ে লিখন, বিধাতার শক্তি নাহি করিতে খণ্ডন। পৃথিবীর ক্ষত্র নাশ হইবে অবশ্য, চিত্তে ক্ষমা দেহ রাজা শুনহ রহস্য। যদু বংশে দেখো যত যত ক্ষত্রগণ, অন্যে অন্যে ভেদ করি হইবে নিধন। দাপর যুগের রাজা হইল অবশেষ, ক্ষত্র ক্ষয় হতে হবে জানিল বিশেষ। ভবিষ্যৎ অবতার হবে কলি শেষে, যদুকুল নির্মূল হবে অবশেষে। এসব জানিয়া সবে ধর্মে দেহ মন, পরলোক হেতু চিন্ত ঈশ্বর চরণ। নানা যজ্ঞ ধর্মকর্ম কর অবিরত, এ বিনা উপায় নাহি কহিনু নিশ্চিত। এত বলি সনত সুজাত সে তপোধন, আপন আশ্রম প্রতি করিল গমন। চিত্তেতে প্রবোধ পেয়ে অন্ধ নরপতি, ক্ষমা দিয়া মৌন ভাবে রহে মহামতি। বিদুর চলিয়া গেল আপন ভবন, কহিলাম মহারাজ কথা পুরাতন। মহাভারতের কথা অমৃত লহরী, কাশী কহে শুনিলে তরয়ে ভব বাড়ি। শুনিলে অধর্ম খণ্ডে পরলোকে তরে, অবহেলে শুনে যেন সকল সংসারে।